এই জীবনে পাই যদি তোমার মায়া ভরা দুই হাত, দিতে পারি তোমায় অনায়াসে শীতের দীর্ঘ রাত। তোমায় ছাড়া শূন্য লাগে, বাঁচবো জড়িয়ে কিসে, তোমায় ভেবে আদর করি বুকের কোলবালিশে। কল্পনাতে ভাসি তখন, নেই শূন্যতার কোনো ভয়, স্বপ্ন সে তো মধুর অতি, জেগে থাকা যাতনাময়। বিভূষ মন অবশ ভীষণ, জানাই কারে নালিশ, আদরে আদরে জর্জরিত বুকের কোলবালিশ। তোমার নামেই বেঁধেছি মন, করেছি সমর্পণ, তুমি মোর স্নিগ্ধ ধারার অমর প্রেমের বন্ধন। তোমার নামেই বেঁধেছি মোর জীবন গাঁথার ছন্দ, তুমি হলে চিরন্তন আশা, মহাসৃষ্টির আনন্দ। তোমার সান্নিধ্যে পেয়েছি আমি জীবনের শ্রেষ্ঠ জয়, তুমি মোর অস্তিত্ব জুড়ে চিরন্তন আশ্রয়। ভালোবাসা দুর্বলতা না, ভালোবাসা সফলতাও না, ভালোবাসা হচ্ছে আত্মসমর্পণ। কাউকে ভালোবেসে ফেলা মানে তার সামনে আজীবন জন্য মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা, তার ভালো লাগায় ভালো খোঁজা, তার মন্দ লাগায় নিজের কষ্ট পাওয়া। আর স্বাভাবিকভাবে যার কাছে এই আত্মসমর্পণ করা হয় সে এর পুরো সুবিধা ভোগ করবে। সবচেয়ে তাই তো সেই মানুষটা আমাদের সবচেয়ে বড় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, যাকে আমরা ভালোবাসি সবটুকু দিয়ে। তাকে এড়িয়ে চলতে পারি না, তাকে কাছে টানতে পারি না, তাকে হারিয়ে ফেলাটা মেনে নিতে পারি না, আবার তাকে ফিরে পাওয়ার আশাও করতে পারি না। তার খারাপ থাকার খবর শুনলেই অনুশোচনে ভুগতে হয়, তার জন্য ভালো থাকার প্রার্থনা করতে গেলেই হাতটা একদম শূন্য মনে হয়। তাকে উপেক্ষা করতে চাই, সে অপেক্ষা হয়ে থেকে যায়। মস্তিষ্ক থেকে যখনই তাকে পুরোপুরি মুছে ফেলতে চায়, সে মস্তিষ্কে আরও বড় জায়গা দখল করে বসবাস শুরু করে দেয়। তাকে যতবার ছেড়ে পালাতে চাই, তার ছায়া ততবার আমার সাথে সাথে চলে আসে। আমি চললে সেও চলে, আমি থামলে সেও থেমে যায়। তার প্রতি আক্ষেপ জমাতে গিয়ে আরও বেশি ভালোবাসা জন্মিয়েছি, তাকে ভুলে যেতে গিয়ে আরও ভয়ঙ্করভাবে তার মোহে ডুব দিয়েছি। আমি তারে যতবার উপেক্ষা করতে চেয়েছি, ঠিক ততবার সে আমার অপেক্ষা হয়ে থেকে গেছে। তুমি যেন আমার ছোট্ট সেই শহর, হাই স্কুল পেরিয়ে বুকশপের রং পেন্সিল। ভালোবাসি এখনও, বাসবো চিরদিন, ভুলতে বলো না, সেটা খুব বেশি মুশকিল। তুমি যেন আমার পায়রাগুলোর ঘর, সন্ধে হলে ডাক পাঠালে ফিরে আসার গল্প। তুমি যেন আমার পড়ার টেবিলের ঘুম, ক্লান্ত চোখে বাংলা খাতায় ভীষণ বানান ভুল। এ জীবনে যত জীবন্ত গোলাপেরা ফুটেছিল, মরে গেছে, হারিয়ে গেছে শত সহস্র কোটি বছর পূর্বে। প্রকৃতির শূন্যতা পছন্দ করে না, শূন্যস্থান পূর্ণ হবে। আজ হোক কাল হোক, পূর্ণ তাকে হতেই হবে, পূর্ণ হয়ে যায়ও বটে। এ জীবনে যত পাতার ভাঁজে, জীবন্ত যত গোলাপের স্পর্শ, তোমার আমার শূন্য হয়েছে, সেই শূন্য পূর্ণ হয়েছে কালো রাতের ক্যানভাসে ভালোবেসে। তবুও সকাল হোক, আলোতে মনটা কিছুটা পুড়ে উঠুক, এই স্বরে রাস্তায় যেন কিছু প্রার্থনা ভাসুক, আর কিছু হাসি, কিছু সুখের বৃষ্টি হয়ে ঝরুক। তবুও রাত ঘনায়, তারা যেন কিছু স্বপ্ন নিয়ে আসুক। এই পৃথিবীতে ক্লান্তি না থাকুক, একটি নরম শান্তি যেন সব কিছুকে ভালোবাসুক। যদি কখনো হারিয়ে যায় কোনো অজানায়, তুমি উদাস নয়নে বিরহী মনে খুঁজে নাও আমায়। যদি কখনো মিলিয়ে যাই দূর নীলিমায়, তুমি আমার পথপানে চেয়ে ঝরিও না অশ্রু দু চোখ বয়ে, থেকো না গভীর হতাশায়। যদি কখনো তলিয়ে যাই অতল গভীরতায়, তুমি এসো না সে জল মাপতে, জীবনের এই চোরার স্রোতে দিও না দুঃখের সাথে সায়। তুমি ভেবো না প্রিয়, আমি আছি, থাকবো বিভিন্ন রূপে তোমার আশেপাশে, হয়তো মেঘ হয়ে তোমার আকাশে, হয়তো বা হৃদস্পন্দন হয়ে তোমার কাছাকাছি। আমি মিশে রব সুরভিত পুষ্পের ঘ্রাণে, ছড়িয়ে সুবাস তোমার জীবন বাগানে। আমি মিশে রব পূর্ণিমা ভরা জ্যোৎস্নায়, ছড়াবো সৌন্দর্য মহাবৃষ্টি মায়ায়। আমি মিশে রব দিগন্ত জোড়া সবুজে, বুক ভরে শ্বাস নিও তুমি আবেগে চোখ বুজে। আমি পারবো না যেতে তোমায় ছেড়ে জীবনে মরণে, যদি তোমার দেহ ফেলে প্রাণ উড়ে যায়, আমি খুঁজবো তোমার
প্রাণেই আমার পরিচয়। ভাবি এর জীবন কেন ছোট, না সাজাতে না সাজাতে জীবন ফুরিয়ে যায়। কাউকে গভীরভাবে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলাটা একটা সমস্যা। তার ছাড়া আর কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, তার ছাড়া কিচ্ছু ভালো লাগে না। তার সাথে সারাদিন কথা বলতে ইচ্ছে করবে, তার আশেপাশে কাউকে সহ্য হবে না। সে একটু দেরি করে রিপ্লাই দিলে তার রাগ উঠবে, পাত্তা কম দিলে নিজেকে অসহায় লাগবে, ইগনোর করলে ডিপ্রেশনে চলে যাবে। আপনি কি এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন? আমি যে নারীকে ভালোবাসি সে বোধহয় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত মানুষ। কবিতা বোঝে না, অথচ আমাকে বুঝে যায়। পৃথিবীর যাবতীয় রাজনৈতিক আলাপে সে অনাগ্রহী, অথচ দাবা খেলার চেয়েও কঠিনতম চাল দিয়েও সে আমাকে ভালোবাসে। সত্যি কি আমাকে সে ভালোবাসে, না চেনা মুখে অচেনা হয়? এই শহরের বুকে প্রতিদিন ভিড়ের মাঝে একাকিত্ব ঝোঁকে, চেনা হাসি মিলিয়ে যায় ব্যস্ততার টানে, চেনা কণ্ঠ স্তব্ধ থাকে কাজের প্রয়োজনে, চেনা স্পর্শ হারাই বুঝি এ শহরের ধুলোয়, চেনা গল্প থেমে থাকে মিথ্যে অভিনয়ে, চেনা চোখে অচেনা ভাষা এ শহরের রীতি, চেনা পথ হারিয়ে ফেলে স্মৃতির অগ্রগতি, চেনা ডাক নাম ভুলে যায় এ শহরের কোলাহলে, চেনা মানুষ অচেনা হয় সময়ের স্রোতে চলে, চেনা বন্ধুত্ব ফিকে হয় স্বার্থের টানে, চেনা ভালোবাসা মরে যায় অবিশ্বাসের বিষে, চেনা শহর অচেনা লাগে এ কেমন জটিলতা, চেনা মানুষ অচেনা হয় এটাই কি বাস্তবতা? মাঝে মাঝে ঘন্টার পর ঘন্টা কিছু না বলে আকাশের দিকে তাকিয়ে থাকতে কী যে ভালো লাগে তা বোঝানো অসম্ভব। কেবলই তাকিয়ে থাকা। রাত আমার খুব পছন্দের, আর যখন তারা ভরা আকাশের গোল থালার মতো যে অসাধারণ চাঁদ ওঠে তখন আমার কেমন জানি বোধ হয়, হয়তো সেটা কোনো চাপা কষ্ট, কিছু চাওয়ার কষ্ট। হয়তো বা আকাশ আমার চিরসখী। সেই ছোট্টবেলা থেকেই আকাশের দিকে আমি একদৃষ্টিতে তাকিয়ে থাকতে পারি, কোনো কথা না, একেবারে চুপচাপ। কেমন জানি অদ্ভুত একটা ব্যাপার আছে, তা সবাই বুঝে না। আমি আমার পরে তোমার প্রেমে পড়ি, তোমাকে আমার নেশার মতো লাগে, যেন নেশার ঘরে উন্মাদ হয়ে উড়ি। এরপর আমি তোমার পরে তোমার প্রেমেই পড়ি, তুমি আমায় নেশায় ডুবে মরো, আমি নেশায় উন্মাদ হয়ে মরি। তারপর আর শেষ কিছু হয় না বলে মদের গ্লাসে যে যৌবন আগুনে পুড়ে সে তুমি। প্রেমের নেশায় যে মানুষ মরে সে আমি। মরে যাই মরে যাই মরে যাই মরে যাই, হায় হায় আমি মরি বারবার তোমার ভিতর নতুন করে গড়ি।